Hello guys, Assalamu alaikum everyone. This is Rizwan Ahmed, owner of RS Autos and Performance Automobile. So basically আমি একটা আনবক্সিং নিয়ে আসছি এখন। Xiaomi এটা হলো ড্যাশ ক্যাম একটা নিয়েছি ফর মাই চেজার। বাকি গাড়িগুলোতে ড্যাশ ক্যাম ছিল, জাস্ট এটাই ছিল না। আমার এর আগেরটায় লাগানো আছে A800S। সো আমি একটু যেহেতু লেটেস্ট এসেছে এটার পরে অনেক, সো শাওমিতেই আছি, বাট শাওমির এটা হলো ওমনিটা X200 ভিউ টু দ্য ফিউচার। ওকে, এটা লেখাই আছে এখানে। এখানে অপশান আছে হলো 360 রেকর্ড, দেন মোশন ট্র্যাকিং, সুপার নাইট ভিশন, ফুল ফিচার পার্কিং মোড, বিল্ট ইন ভয়েস অ্যাসিস্ট। ওকে, এই তো সেম জিনিসই লেখা আছে এখানে। নাইট মোড আছে, সুপার নাইট মোড ভিশন। ওকে, সো এই তো এটা হলো এটার মধ্যে প্রোডাক্টটা আছে। আর এইটা হলো দিস ইজ কল হার্ডওয়্যার কিট। ওকে, এটা হলো হার্ডওয়্যার কিটটা। লাইক গাড়ি যখন বন্ধ থাকবে তখন ইট উইল হেল্পস ইউ দ্যাট ক্যামেরাটা রানিং থাকবে বাট ব্যাটারি ড্রেন করবে না, মিনস ব্যাটারি খাবে না। মানে অনেক জায়গা আছে ব্যাটারি বসে যায়, হ্যাঁ, ব্যাটারিটা বসবে না, ড্রেন করতে দিবে না। খুবই অল্প ভোল্টেজটা। এটা আমি নেওয়ার আগে অনেক স্টাডি করে নিয়েছি। লাইক এটা ইনপুট আছে হলো 5 ভোল্ট আর বাই 2A, মানে 5 ভোল্ট নেমে যায়। একটা গাড়ি যখন আমরা স্টার্ট বন্ধ করি 11.8 থাকে, যখন রানিং থাকে গাড়িটা। যদি গাড়ির অল্টারনেটার ভালো থাকে তাহলে ওটা হলো 12.5 টু 13.8 পর্যন্ত উঠে। তো এইটা এত ভোল্টেজ যেহেতু থাকে, গাড়ি অফ করার পরে 5 ভোল্ট ইটস নট আ বিগ ডিল। সো এটা প্রাইস বলে দিচ্ছি লাস্টে। এটা ইনভয়েসটা এখানে আবার একটা কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটা স্ক্যান করলে আমাদের ওয়ারেন্টিটা স্টার্ট হবে এটার। লাইক আমি এখন থেকে স্টার্ট করব, বাট এখানে লেখা আছে, মানে আমি এটা সিল কাটার আগে। আর আপনারা সবাই অবশ্যই একটা কথা মনে রাখবেন, এইরকম সিল দেখে কিনবেন। এই যে এরকম যে সিল আছে, যদি কোনো ডাউট হয়, কোনো কিছু হয়, এটা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন অথরাইজ ডিলার থেকে যদি নেন। আমি এখানে বলবো না যে কার থেকে কি নিয়েছি, আমাকে কেউ স্পন্সর করেনি ভাই। যদি তাও দরকার, সো আমি যদি দেখি যে আমি লাগলে, আমি যদি আপনারা বলেন, আমি তাহলে এটা করে দেব। এটা আর কি আপনাদের যে ইয়াগুলো আছে, এটার প্রাইস তো আমি বলেই দিব। মানে এটা কার থেকে নিয়েছি, কিভাবে আনালাম, কি করলাম না করলাম, আমি সব ডিটেলে বলে দিব ইফ ইউ গাইজ ওয়ান্ট। আমি এখন বলতে যাচ্ছি না, যাই হোক। সো আমরা কিউআর কোডটা স্ক্যান করে আসি, দেন অ্যাক্টিভ করি ওয়ারেন্টিটা, দেন আবার আসছি। তো আমরা ওটা অ্যাক্টিভ করে এসেছি। এবার আমরা একটু আনবক্সিং করে দেখি। এটা পুরো ইনটেক আছে, হ্যাঁ, এই যে ইনটেক। সো এটা এখন লেটস কাট ইট আউট। নাও দেখি এটার ভিতরে কি আছে। ওকে, ক্যামেরাটা আমি একটু ঘুরাই নেই, কাইন্ডলি ফ্লিপ করে নেই। হ্যালো, আই এম ম্যাক্স। এটা সুন্দর একটা মেসেজ দেওয়া আছে। এটা হলো ডিভাইসটা। এটা কানেক্ট করলে, আমি কানেক্ট করে আবার রিভিউ দিব। এটা হলো সেই ডিভাইসটা, ম্যাক্স। দিস ইজ দ্য ম্যাক্স। হ্যালো, আই এম ম্যাক্স। দিস ইজ দ্য এটা হলো এটা। ওকে, ভয়েস অ্যাসিস্ট আছে এখানে কিছু, অ্যাজ ইউজুয়াল। এখানে চার্জ পোর্ট আছে, মানে যেটা দিয়ে অ্যাক্টিভ হবে। লাইক যদি আপনারা এটা চাইলে নিতে পারেন, এক্সট্রা আলাদা কিনতে পারেন, আদারওয়াইজ আপনাদের দরকার নাই। যদি আপনারা মনে করেন যে আমার পার্কিং সার্ভিলিয়ান দরকার নেই, আমি যখন গাড়ি ড্রাইভ করব তখন আমার এটা দরকার। সো এটার মধ্যে আছে হলো অ্যাজ ইউজুয়াল ক্যাটালগ। দেন এখানে আছে হলো যে এটা কাইন্ড অফ একটা স্টিকার এটার সাথে দিয়ে দিয়েছে লাগানোর জন্য গ্লাসে, মানে একদম অ্যাকুরেটলি লাগবে। হ্যাঁ, অ্যাকুরেটলি লাগবে। এই বক্সে আছে হলো দেখাই যাচ্ছে এখানে যে একটা কার্ড অ্যাডাপ্টার অ্যান্ড কেবল। তাও খুলে দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
এই হচ্ছে ক্যাবেলটা, এটা সো লং, অনেক মিটারই হবে। এটা হচ্ছে হলো কার অ্যাডাপ্টারটা। সো এই আর হচ্ছে হলো আমি ইয়াটাও আনবক্সিং করে দেখাই দিচ্ছি, হার্ডওয়্যারটাও। ক্যামেরাটা আবার ফ্লিপ করি। দাম পড়েছে হচ্ছে হলো এটার 28K হার্ডওয়্যার কিট সহ। হার্ডওয়্যার কিটটা সেপারেটলি কিনতে হয়। এটা নিয়েছিল, ডিভাইসটা নিয়েছে 21K, আর হার্ডওয়্যার কিটটা নিয়েছে মেবি 7K, 7K মতো। এই তো এটাই প্রাইস এটার। সো এটাও দেখাই দিচ্ছি আনবক্সিং করে, লাইক আই সেড। এটা হচ্ছে হলো স্টিকারটা কাটতেই হবে, কিছু করার নেই। ওকে, এটা ইজি খোলাটা। দিস ইজ মাই ফার্স্ট আনবক্সিং গাইস। আমার এত এক্সপিরিয়েন্স নেই যে কেমনি কী করতে হয় আর করতে হয়, আর দরকারও নেই আমার এক্সপিরিয়েন্স হওয়ার। ন্যাচারাল ইজ অলওয়েজ বেস্ট। মানুষ এত অ্যাক্টিং করে, এত ইয়া করা দরকার কি ভাই? কোনো দরকার নেই। জাস্ট অনেক ডিমান্ড আছে। আর দেখলাম ম্যাক্সিমাম, আমি যখন স্টাডি করতে গেলাম ইউটিউবে, দেখলাম বাংলাতে নাই টিউটোরিয়ালটা। সো আমি ভাবলাম যে আপনাদের একটু হেল্প হবে, ওই উদ্দেশ্যে আমি ভিডিওটা করার কিছু না। সো আর একটা ব্যাপার হচ্ছিল, আমাদের দেশে ড্যাশ ক্যামটা এখন এত জরুরি হয়ে গেছে। আমাদের দেশে না, সব দেশেই, কিন্তু আমাদের দেশে এখন ইদানিং অনেক জরুরি হয়েছে, বিকজ আমাদের দেশের বাইকার্স বা বাসওয়ালা বলেন, গাড়িওয়ালা বলেন, যেভাবেই যারা চালায়, আর নতুন তো ট্রেনিং শুরু হচ্ছে, ফকির মিসকিনরা যারা আছে, এরা এত এখন আমরা যে টাকা দেই একটা, ওটাতে তো তাদের ইয়া হয় না। তো তারা এখন কি বলবো আর, ওই ইয়াতেও গাড়ির সামনে এসে পড়ে যাবে। কিছু ভিডিওতে দেখেছি ফেসবুকে, আপনারা হয়তো দেখেছেন। গাড়ির সামনে এসে পড়ে যাবে, একটা টাকা দাবি করবে যে টাকা দাও। আর যদি আপনার গাড়িতে ড্যাশ ক্যাম থাকে তাহলে মনে করবেন আপনি বাঁচছেন, আর যদি মনে করেন ড্যাশ ক্যাম না থাকে, ইউর ফিনিশ। ওই সময় মানুষজনকে জড়ো করবে, বলবে যে এইখানেই টাকা দাও, আমার এত ক্ষয়ক্ষতি করছো। তো আমি এটা এখন খুলছি না। এটার মধ্যে হচ্ছে একটা ডিভাইস থাকে, যেটা আর কি 24/7, যতক্ষণই গাড়ির ব্যাটারি থাকবে ততক্ষণ এটা ইয়া করে যাবে। এটা হচ্ছে হলো যাবে প্লাসে, এটা গ্রাউন্ড মিনস আর্থিন, হ্যাঁ। আর এটা আরেকটা লাইনে ঢুকবে, এটা ফিউজ বক্সে যে ঢুকবে রেড কালার ওয়্যারটা, এইটাকেই বলে হার্ডওয়্যার কিট। এই যে হার্ডওয়্যার কিট যে লেখা আছে 4G হার্ডওয়্যার কিট, এটাকে বলে হার্ডওয়্যার কিট। আর এখানে লং একটা ক্যাবেল দিয়ে দিয়েছে, এটা টাইপ সি টু টাইপ সি দিয়ে দিয়েছে। এখানে আবার সিম ইনজেক্টর টুল দিয়ে দিয়েছে, আই ডোন্ট নো ওয়াই। যাই হোক, এটা আমি পরে স্টাডি করে আমি আরও বলবো, আই ডোন্ট নো অ্যাবাউট ইট। আন্তাজে বলে লাভ নেই, অযথা রং ইনফরমেশন দিয়ে। সো এই তো, আমি বাকিটা গাড়িতে লাগিয়ে এটা দেন আমি শর্ট একটা রিভিউ দিব ইনশাল্লাহ। গাড়ির রিভিউটা দেওয়ার পরে, গাড়িতে ইউজ করে কেমন পাচ্ছি না পাচ্ছি এটার রিভিউটা দেওয়ার পরে, দেন আমি আবার অ্যাটলিস্ট 2 মাস বা 3 মাস ওয়েট করে দেন আমি আরেকটা রিভিউ নিয়ে আসবো ইনশাল্লাহ। সো গাইজ, আল্লাহ হাফেজ এভরিওয়ান, টেক কেয়ার, ড্রাইভ সেফ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।